দেখো তোমার ছেলে এসেছে। এবার চট করে সুস্থ হয়ে যাও দেখি। হ্যাঁ, আজ কটা দিন পর মনটা বড় শান্ত লাগছে গো। তুমিও মনের মধ্যে আর কোনো অসন্তোষকে পালন করো না, ওতে মন্দ বই ভালো হয় না। আমি স্বীকার করছি, আমি নিজেও ভারী অসন্তুষ্ট স্বভাব, তাই অনর্থক কষ্ট পাই। বাবা, বলতে দেরি কোথা, আর একটু বলি। ওই দেখ না, তোর মা তাকিয়ে আছে। আমি জানি ও কি বলতে চাইছে। ছুটকি, মনে মনে আর কোনো কষ্ট পেও না গো, আর কোনো কষ্ট পেও না। তাহলে তাহলে আমাদের কি হবে? আমার কি হবে বলতে পারো? তুমি বহুকাল আগে আমার কাছে একটা কথা জানতে চেয়েছিলে, আজ সেই কথার জবাব দিতে ভারী স্বাদ হচ্ছে। নতুন বউঠানের কথা তুমি জানতে চেয়েছিলে না এতকাল ধরে? আজ বলবো, আজ বলবো। রবিকা, এখন থাকো সব কথা। ছুটি, ছুটি, ছুটি। মা আর কথা বলতে পারছে না। ছুটি, কথা বলো। ও ছুটি, কথা বলো না। বৌঠানের কথা বন্ধ হয়েছে। লুকোনো প্রাণের প্রেম পবিত্র সে কত, আধার হৃদয় তলে মানিকের মতো জলে, আলোতে দেখায় কালো কলঙ্কের মতো। লুকোনো প্রাণের প্রেম পবিত্র সে কত, আধার হৃদয় তলে মানিকের মতো জলে, আলোতে দেখায় কালো কলঙ্কের মতো। আমার কবিতার খাতাতে সেদিন দেখেছিলাম ছোট বউ তোমার চোখের জল। গোপন আত্মকথা কিছুই তো আমার গোপন নয় ছোট বউ, গোপন রাখিনি আমি কিছুই। তবু তোমার ওই নীরব চোখে এত প্রশ্ন কেন? কেন কেন কথা কইছো না? কেন সেদিনের মতো জানতে চাইছো না নষ্ট নীরের অর্থ? কেন? এ তো ভারী অন্যায়। বাগান নিয়ে গল্প, তার নাম নষ্টনীর কেন হবে? ও তুমি বুঝবে না ছোট বউ, গল্পটা তো একজন নারীর। বাগানটা থাকবে, কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যাবে সে বাগান। তোমরা লেখকরা না দুঃখ নিয়ে বড্ড বেশি ছেলে খেলা করো। তা করি বটে। জানো, নষ্টনীল লিখতে লিখতে
বারবার নন্দনকাননের কথা মনে আসছে। সঙ্গে নতুন বউঠান। মনে পড়ছে তখন বিকেলে নন্দনকাননে মাদুর পেতে বসতো আমি এবং নতুন বউঠান। কথায় কথায় গান লিখে ফেলতুম তখন। ভালোবাসার প্লাবন যেন সেসব। নন্দনকাননে দক্ষিণে বাতাস বইতো, নতুন বউঠান তার চুল সামলাতে ব্যস্ত হয়ে উঠতো, আর সে দেখে তুমিও খসখস করে গান লিখে ফেলতে। সেই গান এখনো মনে আছে জানো। তারাগুলি চেয়ে আছে কুসুম গাছে গাছে, বাতাস চুপি চুপি গিরিছে কাছে আয়। আহা, মরি মরি। জানো, শেষ পর্যন্ত নতুন বউঠান মেনে নিয়েছিল আমি বিহারীলালের থেকে ভালো লিখি। তাই? বাহ, বেশ তো। এ তো খুব বড় জয়। তুমি নিশ্চয়ই আনন্দে নতুন বউঠানকে কিছু দিয়েছিলে, তাই না? মালা। মালা? নতুন বউঠান সেদিন আমার গলাতে একটা মালা পরিয়ে দিয়েছিল। অনেকদিন রেখেছিলাম সেই মালাটা। 17 বছর ধরে আমরা তো কেবল বন্ধুই ছিলাম। তাই সেই মালাটা কোনোদিনও ফেলতে পারোনি, তাই তো? কেউ পারে না গো। দেখো, তোমার নষ্টনীর একটা মস্ত বড় নভেল হবে, মস্ত বড়। ছুটি আমার কবিতার মধ্য দিয়ে, নভেলের মধ্য দিয়ে সবই তো বলেছি, তবু কেন চুপ তুমি? তবু কেন এত অভিমান? রবি, এবার নিচে চল। এভাবে সবকিছু থেকে নিজেকে সরিয়ে রাখলেই কি শান্তি আসে রে ভাই? দিদি, শশী ডাক্তার বললে ছুটকি আর কথা বলতে পারবে না। তাহলে কি দিদি, শুধুই কি অপেক্ষা? তাই তো করছি, অপেক্ষা। রবি, রবি চল, এক্ষুনি চল ভাই। রবি চল। না না দিদি, তুমি যাও, যাও না দিদি, যাও যাও। তখন নিশিত রাত্রি, গেলে ঘর হতে, যে পথে চলনি কভু সে অজানা পথে, যাবার বেলায় কোনো বলিলে না কথা, লইয়া গেলে না কারো বিদায় বারতা। কথা কইতেই এলুম। কুড়িটা বছর ধরে ঘর করলুম, শুধু একটা শেষ ইচ্ছে রয়ে গেল। জানি জানি ছুটি, জানি তুমি যেমন আমার মনের কথা জানো, তোমারটাও জানি। এই তো বলবে আমি তোমাকে বিয়ে করেছিলাম কেন, এই তো? না গো, সে জবাব আমি পেয়েছি।
শুধু চলে যাওয়ার আগে শুধু একটাই দুঃখ রয়ে গেল, সুমিটার কপালে একটা চুমু খেয়ে যেতে পারলাম না। হায় রে, শেষ তো, সব শেষ তো রে বিবি। রবিকা, একবার তুমি লাল ঘরে যাও। সে ঘরে তো আর সে নেই রে বিবি, পড়ে আছে নিথর শরীরটা। রবি, রবি এভাবে বলতে নেই রে ভাই। শশী ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেটটা লিখিয়ে নাও, না হলে শ্মশানে আবার সমস্যা হতে পারে। তুই তুই যাবি না শ্মশানে? বিবি, ছেলেদের লাল ঘর থেকে সরিয়ে দে, তেতলার কোনার ঘরটাতে ওদের থাকাই ভালো রে। দাহ কর্মটা রাতের মধ্যে সেরে ফেলাই ভালো। সব তো তোকে করতে হবে রে বিবি। সুরেন কোথায়? আমি ঠিক আছি, শোক আমাকে কাবু করতে পারে না রে বিবি। আচ্ছা, ও যে চটি জোড়া সব সময় পরতো, সেটা পালঙ্কের তলাতেই আছে তো? কি বলছিস রবি? চটি? কি হবে চটি দিয়ে? একটু যদি রবিটা কাঁদতে পারত রে বিবি।
মৃণালিনী, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ? নববধূ বেশে তুমি যে আমার পাশে দাঁড়াইলে এসে, সেইভাবে এসো যশোরের ভবতারিণী, এসো। রাখলে আমার হাতে কম্পমান হাত, সে কি অদৃষ্টের খেলা, সে কি অকস্মাৎ। সেইভাবে হাতে রাখো ফুলতলির ফুলি। ছুটি, ভাই ছুটি, তোমাকে ছাড়া বড় একলা হয়ে গেছি। এসেছো, এসেছো তুমি ছুটকি। এ সংসারে একদিন নববধূ বেশে তুমি যে আমার পাশে দাঁড়াইলে এসে, সেইভাবে এসো যশোরের ভবতারিণী, এসো। রাখলে আমার হাতে কম্পমান হাত, সে কি অদৃষ্টের খেলা, সে কি অকস্মাৎ। সেইভাবে হাতে রাখো ফুলতলির ফুলি। ছুটি, ভাই ছুটি, তুমি ছাড়া বড় একলা হয়ে গেছি। এসো, এসো। আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ